রবীন্দ্রনাথ ঠাকুরের শিবাজি উৎসব। কোন দূর শতাব্দের কোনো এক অখ্যাত দিবসে নাহি জানি আজি মারাঠার কোন শৈলে অরণ্যের অন্ধকারে বসে এ রাজা শিবাজি তব ভালুত ভাসিয়ায় ভাবনা তড়িৎ প্রভাবত এসেছিল নামি এক ধর্মরাজ্য পাশে খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দিব আমি। সেদিন বঙ্গদেশ উচ্চকিত জাগেনি স্বপনে, পায়নি সংবাদ, বাহিরে আসেনি ছুটে, উঠে নাই তাহার প্রাঙ্গণে শুভ শঙ্খনাদ। শান্ত মুখে বিষাইয়া আপনার কোমল নির্মল শ্যামল উত্তরী তন্দ্রাতুর সন্ধ্যাকালে এক পল্লী শতপল্লী সন্তানের দল শিলবক্ষে করি। তারপরে একদিন মারাঠার প্রান্তর হতে তব বজ্রশিখা আঁকি দিল দিগন্তে যুগান্তের বিদ্যুৎ বন্যিতে মহামন্ত্র লিখা। মোগল শীর্ষ প্রস্ফুরিল প্রলয় প্রদেশে পক্কপত্র যথা। সেদিনও শোনেনি বঙ্গ মারাঠার সে বজ্র নির্ঘোষে কি ছিল ভারতা। তারপরে শূন্য হল ঝঞ্ঝাক্ষুব্ধ নিবিড় নিশীথে দিল্লি রাজশালা, একে একে অন্ধকারে লাগিল মিশিতে দীপালোকমালা। সবলুব্ধ গৃদ্ধদের বিভৎস চিৎকারে ঊর্ধ্বস্বর মোগল মহিমা রচিল শ্মশান শয্যা, মুষ্টিমেয় ভস্য রেখাকারে হল তার সীমা। সেদিন বঙ্গপ্রান্তে অন্য বিপণীর একধারে নিঃশব্দ চরণ আনিল বণিক লক্ষ্মী সুরঙ্গ পথের অন্ধকারে রাজ সিংহাসন। বঙ্গতারে আপনার গঙ্গদকে অভিষিক্ত করি চুপে চুপে বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সব্বরই রাজদণ্ড রূপে। সেদিন কোথায় তুমি হে ভাবুক, হে বীর মারাঠি, কোথা তব দাম? বৈরিক পতাকা তব কোথায় ধুলায় হলো মাটি তুচ্ছ পরিণাম। বৈরাগীর ইতিবৃত্ত বিদেশীর ইতিবৃত্ত দস্যু বলি করে পরিহাস অট্টহাস্য রবে। তব পূর্ণ চেষ্টা যত তস্করের নিষ্ফল প্রয়াস এই জানে সবে। ওই ইতিবৃত্ত কথা ক্ষান্ত কর মুখর ভাষণ, ওগো মিথ্যাময়ী, যাহা মরিবার নহে তাহা কেমনে চাপা দিবে তব বঙ্গবাণী। হে যে তপস্যা সত্য, তারে কেহ বাধা দিবে না দিবে নিশ্চয় সে জানি। হে রাজ তপস্বী বীর, তোমার সে উদার ভাবনা বীরির ভাণ্ডারে সঞ্চিত হইয়া গেছে কাল কবুতার এক কোনা পারে হরিবারে। তোমার সে প্রাণোৎসর্গ স্বদেশ লক্ষ্মীর পূজা ঘরে সে সত্য সাধন কে জানিত হয়ে গেছে চিরযুগ যুগান্তর তরে ভারতের ধন। অখ্যাত অজ্ঞাত রহি দীর্ঘকাল গিরিদরিতরে হে বৈরাগী, বর্ষার নির্ঝর যেতা শৈল বিদারিয়া উঠে জাগি পরিপূর্ণ বলে। সেই মতো বাহিরিলে বিশ্বলোক ভাবিল বিস্ময়ে যাহার পতাকা অম্বর আচ্ছন্ন করে এতকাল ক্ষুদ্র হয়ে কোথা ছিল ঢাকা। সেই মতো ভাবিতেছি আমি কবি এ পূর্ব ভারতে কি অপূর্ব হেরি। বঙ্গের অঙ্গনদ্বারে কেমনে ধ্বনিল কোথা হতে তব জয় ভেরি। ৩০০ বৎসরের গাঢ়তম তমিশ্র বিদারী প্রতাপ তোমার, প্রাচীদিগন্তে আজি
নবতর কিরস্বী প্রসারী উদিল আবার। মরে না সত্য যাহা শত শতাব্দীর বিস্মৃতির তলে, নাই মরে উপেক্ষায় অবমানে হয় না অস্থির আঘাতে না টলে। যারে ভেবেছিল সবে কোন কালে হয়েছে নিঃশেষ, কর্ম পরপারে এলো সেই সত্য। তব পূজ্য অতিথির ধরি বেশ ভারতের দ্বারে, আজও তার সেই মন্ত্র উদার নয়ন ভবিষ্যের পানে এক দৃষ্টি চেয়ে আছে। সেথায় সে কি বিশ্ব মহান হেরিছে কিষানে। অশরীর হে তাপস, শুধু তব মূর্তি লয়ে আসিয়াছ আর, তবু তব পুরাতন সেই শক্তি আনিয়াছ, বায় সেই তব কাজ। আজি তব নাহি ধ্বজা, নাহি সৈন্য রণঅশ্ব দল, অস্ত্র খরতর, আজি আর নাহি বাজে আকাশের করিয়া পাগল হর হর হর। শুধু তব নাম আজ পিতৃলোক হতে এলো নামি, করিল আহ্বান মুহূর্তে হৃদয়াসনে তোমারেই বলিল, হে স্বামী বাঙালির প্রাণ। একথা ভাবেনি কেহ এ 3 শতাব্দী কাল ধরি, জানেনি স্বপনে তোমার মহৎ নাম বঙ্গমারাঠারে এক করি দিবে বিনারণে। তোমার তপস্যাতেই দীর্ঘকাল করি অন্তর্ধ্যান, আজি অকস্মাৎ মৃত্যুহীন বাণী রূপে আনি দিবে নূতন পরাণ, নূতন প্রভাত। মারাঠার প্রান্ত হতে একদিন তুমি ধর্মরাজ ডেকেছিলে যবে, রাজা বলে জানি নাই মানি নাই পাই নাই লাজ সে ভৈরব রবে। তোমার কৃপান দীপ্তি একদিন যবে চমকিলা বঙ্গের আকাশে, সে ঘোর দুর্যোগ দিনে না বুঝিনু রুদ্র সেই লীলা লুকানু তরাসে। মৃত্যু সিংহাসনে আজি বসিয়াছ অমর মূরতি সমুন্নত ভালে, হে রাজা কিরিট শোভে লুকাবে না তার দিব্যজ্যোতি কবু কোনো কালে। তোমারে চিনেছি আজি চিনেছি হে রাজন তুমি মহারাজ। তব রাজ করলে 8 কোটি বঙ্গের সন্তান দাঁড়াইবে আজ। সেদিন শুনিনি কথা, আজ তোমার আদেশ শিরপাতি লব। কণ্ঠে কণ্ঠে বক্ষে বক্ষে ভারতে মিলিবে সর্বদেশ ধ্যান মন্ত্রে তব। ধ্বজা করি উড়াইব কৈরাগীর উত্তরী বসন দারিদ্র্যের বল। এক ধর্মরাজ্য হবে এ ভারতে, এ মহাবচন করিব সম্ভব। মারাঠির সাথে আজি হে বাঙালি এক কণ্ঠে বলো জয়তু শিবাজি। মারাঠির সাথে আজি হে বাঙালি এক সাথ চলো মহোৎসবে সাজি। আজি এক সভাতলে ভারতের পশ্চিম পূরব দক্ষিণে বামে একত্রে করুক হোক একসাথে একটি গৌরব এক পুণ্য নামে।